আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, সিলভারিং সিএনসি রাউটার কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে আমাদের সিলভারিং এর সম্পূর্ণ নতুন একটি এডিশন, নতুন একটি সংযোজন, ভিন্নধর্মী একটি মেশিন সম্বন্ধে কথা বলার জন্য আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত মডেলটির নাম হচ্ছে SR1325 প্যানাসনিক। আমাদের এই প্যানাসনিক মডেলটি একদম নিউলি কাস্টমাইজড ডিজাইন যেমন এবং নিউলি কাস্টমাইজড কম্পোনেন্টস দ্বারা আমরা আপনাদের জন্য তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে সেই SR1325 প্যানাসনিক মডেলটি। এতে আমরা যে অরিজিনাল প্যানাসনিক মোটর এবং প্যানাসনিক ড্রাইভার ব্যবহার করেছি, তার ফলে যেটা পাচ্ছি আমরা সেটা হচ্ছে দারুণ ফাস্ট মুভমেন্ট স্পিড, পাশাপাশি একদম এসি প্যানাসনিক মোটর হওয়ার কারণে নয়েজলেস মুভমেন্ট। আমি আপনাদেরকে একটু শো করছি, মুভ করে মেশিনটি দেখুন। দিস ইজ দি মুভমেন্ট অ্যান্ড এক্স মুভমেন্ট, জেড মুভমেন্ট। আমাদের এই সকল মুভমেন্টে মেশিনের টোটাল মুভমেন্টে নয়েজ খুবই কম। তো চলুন দেখে আসা যাক আমাদের প্যানাসনিক ড্রাইভার। দিস ইজ প্যানাসনিক। এগুলো হচ্ছে প্যানাসনিক ড্রাইভার এবং যার মধ্যে সংযোজিত আছে প্যানাসনিক মোটর। এটা হচ্ছে আমাদের কন্ট্রোলিং অ্যান্ড আপনি দেখতেই পাচ্ছেন আমরা এই মেশিনটিতে স্পিন্ডল এবং ইনভার্টার হিসেবে যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে HQD এয়ার কুলিং 6 কিলোওয়াট স্পিন্ডল। আর এই স্পিন্ডলটাকে রান করার জন্য আমরা ব্যবহার করেছি 7.5 কিলোওয়াট ফুলিং ইনভার্টার। এটা হচ্ছে এই 7.5 কিলোওয়াট ইনভার্টারটা আমাদের 6 কিলোওয়াট মোটরকে শক্তি যোগাবে। আর আরেকটি কথা সংযোজন না করলেই নয়, সেটি হচ্ছে আমাদের এই মোটরটি 24,000 অথবা 24,000 RPM এ রান করতে সক্ষম, যার ফলে আপনি একটা স্মুথ কাটিং এবং স্মুথ ফিনিশিং পাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের অলওয়েজ, আপনারা অনেকে ওয়াকিবহাল, আমরা একটা স্পিন্ডল লাইট ব্যবহার করি সবসময়। এটা আপনার কোলেট খোলা এবং লাগানো বা পিক পয়েন্ট মেলাতে অনেক বেশি সাহায্য করবে। আমাদের জেড মেটাল ট্যাঙ্ক চেইন, আমাদের জেড ব্রেকার, এভরিথিং এই মডেলটির সাথে সংযুক্ত, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের এটা প্যানাসনিক এসি সার্ভো হওয়ার কারণে মেশিনটার মুভমেন্ট স্পিড খুবই স্মুথ, অনেক বেশি, আর মুভমেন্ট সাউন্ড বা নয়েজ একদম নাই বললেই চলে। আর এটা হচ্ছে ডাস্ট কাভার ব্যবহার করা হয়েছে আমাদের এখানে, এটা আপনাকে অনেকটাই সুরক্ষা দেবে। আর এটা হচ্ছে আমাদের সিলভারিংয়ের SR1325 প্যানাসনিক মডেলটি। আমাদের আরও অনেক মডেল রয়েছে, সবাইকে আমন্ত্রণ রইল যে কোনো সময়। এটা আমাদের হচ্ছে প্রিমিয়াম মেশিন, যে কোনো সময় আমাদের গোডাউনে চলে আসার জন্য বা অফিসের ঠিকানা চলে আসতে পারেন, আর আমাদের হটলাইন নম্বরে কল করতে পারেন আপনার যে কোনো তথ্য এবং প্রয়োজনের জন্য। আমাদের অ্যাভেলেবেল মেশিন রয়েছে আমাদের ওয়্যার হাউসে এবং আরও অপেক্ষমান বাহিরে। ইনশাল্লাহ আপনারা চাইলে আপনাদের যে কোনো পছন্দের মডেলটি এখান থেকে বেছে নিতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদেরকে আমাদের SR1325 প্যানাসনিক মডেলটি দেখিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।